হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শঙ্খ.বিস্লিপি। আজকে আমার 69 ব্লগ নিয়ে এলাম আপনাদের কাছে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম যে এই জিনিসটা, এই ফেসিয়াল কিটটা আমি পারচেস করেছি নায়কা থেকে। তো তো এই ফেসিয়াল কিটটা আমি আজকে অ্যাপ্লাই করব। তো আমি কিভাবে অ্যাপ্লাই করি আর এটা অ্যাপ্লাই করে মানে আদৌ কি এটা যে দিয়েছে যে ট্যান রিমুভ হবে, তো আদৌ কি ট্যান রিমুভ হবে কিনা এটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন। তো চলো স্টার্ট করি। তো তো এইটাতে আছে ফার্স্ট, তো D10 থেরাপি উইক অফ মার্কস। তো এটা 15 মিনিট লাগিয়ে রাখতে হবে। চলো আমি লাগিয়ে নিই, লাগিয়ে তোমরা দেখতে থাকো সাথে। দেখো সিল করা রয়েছে, সিলটা খুলে নিই। মানে কি বলবো, খুব দারুণ, এক কথায় বলা যায় অসাম। মানে স্মেলটাতে পাগল হয়ে যাওয়া। আমি তোমাদের বিউটিশিয়ান শেখাচ্ছি, নো, এটা আমার শুধু ব্লগ চ্যানেল। আমি এটাকে নায়কা থেকে পারচেস করেছি, তো এটা কেমন তোমাদের শুধু জাস্ট রিভিউ দেবো, এটা নিয়ে আমার ব্লগটা। আমার মা ফেসিয়াল করছে, তোমরা সবাই দেখতে থাকো। মা ফেসিয়াল করছে। দেখো আমি প্যাকটা লাগিয়ে নিয়েছি। এতে এতে বলা আছে যে এটা 3বার ইউজ করা যাবে। আমার মনে হচ্ছে না এটা 3বার ইউজ করা যাবে। এটা একবারই লাগাতে দেখো কতটা আয়ে হয়ে গেছে, শেষ। অন্য কোনোটা লাগিয়ে নিয়েছি। এবার 15 মিনিট ওয়েট করে সব শুকিয়ে গেছে। তো এবার আমি এটাকে ক্লিন করে নিই। ক্লিন করে তারপরে এই ক্লিনজারটা আছে, জেন্টলি ক্লিনজারটা, এই ক্লিনজারটা ইউজ করব। তো তোমরা দেখতে থাকো, আমি ক্লিন করে নিই। ক্লিন করে নিয়েছি। তো আমি তো কিছু বুঝতে পারছি না, এবার তোমাদের ক্যামেরায় কেমন বোঝাচ্ছে আমি বলতে পারবো না। তো আমি এখনও পর্যন্ত কিছু বুঝতে পারিনি যে ক্রিমটা লাগিয়ে কোনো ট্যান রিমুভ আদৌ হয়েছে কিনা। তো দেখি এটা লাগিয়ে ক্লিনজার ভিডিওটা করতে থাকো। স্টপ করো। আর 2 মিনিট বলে দেখো আমি এটাকে ম্যাসেজ করে নিয়েছি ক্লিনজারটা। তো আমি একটুখানি পরিষ্কার করে নিই। তারপরে তোমার আছে স্ক্রাব। ও, এটা স্ক্রাব অ্যান্ড কন্ডিশনার, মানে এটাকে লাগিয়ে স্ক্রাবিং করে 2 মিনিট মতো রেখে দিতে হবে। 8 মিনিট রেখে দিতে হবে। 8 মিনিট ম্যাসাজ করতে হবে, তো 2 মিনিট রেখে দিতে হবে। তো সাথে থাকো, মুখটা ক্লিন করি, তারপর এটা লাগাবো যখন তখন আসতে হবে। স্ক্রাবটা স্ক্রাবটা নিলাম। পুরো অরেঞ্জের মতন গন্ধ, মানে খেয়ে নিতে হচ্ছে আমার, এত সুন্দর গন্ধ। খেয়ে নাও, তুমি যা তো তোমার মনে হবে তাই খাই খেয়ে নাও। তুমি নিজে শোকো গন্ধটা। হ্যাঁ, তাহলে খাই হবে না, গন্ধটা ভালো, তাহলে খাবো না, খাই রাত্রি 12টা সবজি বসে রেখেছো, ফেসিয়াল করে আমি বসে থাকবো, সেটা খেয়ে নাও। এটা ম্যাসাজ করে নিয়েছি 8 মিনিট। তো আমি এবারে মুখটা ধুয়ে আসি, এতে করলে মুখটা ধুলে হবে না।
তো ভালো করে মুখটা কল থেকে ধুয়ে আসছি, এসে তারপরে তোমাদের মাসাজ ক্রিমটা ম্যাসাজ করবো, তো দেখাবো। দেখো মুখটা ধুয়ে চলে এসেছি। তো এবারে আছে ম্যাসাজ ক্রিমটা। দেখো এটা কি বলে, স্ক্রাবিংটা করতে মুখটা কি সুন্দর ক্লিন হয়েছে। কি গো, হয়েছে গো? মুখে বলো না। হ্যাঁ হয়েছে হয়েছে, অনেকটাই হয়েছে। মুখটা ভালো ক্লিন লাগছে, খুব সুন্দর ক্লিন লাগছে। হ্যাঁ তো এবারে ম্যাসাজটা করে নিই। এবার নারিশিং অ্যান্ড চিলড্রেন ম্যাসাজ ক্রিম। কি সুন্দর গন্ধ, প্রতিটা জিনিসের এত সুন্দর গন্ধ। একটা করে টিউব মাখছো আর কি সুন্দর গন্ধ। গন্ধ কিন্তু একটাই, সব কটার গন্ধ একই। না, আলাদা আলাদা। আলাদা? হ্যাঁ। ঠিক আছে। এগুলো তো খেয়ে নিতে পারো, তাহলে ভেতর থেকে আরো বেশি উজ্জ্বল হয়ে যাবে ত্বক। মেয়েকে ধুয়ে ফেলাতে খেয়ে নাও, ভেতর থেকে উজ্জ্বল হয়ে ত্বক একদম গুলো দেবে। সারাদিন ত্বকের সাথে কথা বলবে, কেউ কথা বলুক না বলুক। জিলেক্টেডটা নিয়ে আয়, দাড়িটা কামিয়ে দিই। দেখো ফেস প্যাকটা মুখে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে 7 মিনিট রেখে দেবো। 7 মিনিট রেখে দেওয়ার পর তারপরে তোমাদের সাথে আবার আসছি। 7 মিনিট হয়ে গেছে, এটা শুকিয়েও গেছে। তো আমি এটা ওয়াশ করে চলে আসছি, তারপর তোমাকে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। সত্যি খুব সফট লাগছে আর মুখটা প্রচুর ক্লিন লাগছে। মানে প্রথমে যখন এটা মাখলাম তো বুঝতে পারিনি যে কিছু একটা হয়েছে বলে। তো পুরো জিনিসটা করার পর একটু হলেও চেঞ্জ হয়েছে, সুন্দর ক্লিন হয়েছে মুখটা, একটু ট্যান রিমুভ হয়েছে। কি হয়েছে? যদি হ্যাঁ এটা ফেসিয়াল কিটটা কিনতে চাও তো কিনতে পারো, একটু হলেও কাজ দেবে। ভালোই কাজ দিয়েছে, একটু নয়, ভালোই কাজ দিয়েছে। তো একবার ইউজ করে তো বোঝা যায় না, এখনও দু তিনবার ইউজ করলে বোঝা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। গুড নাইট, টাটা।